গতকালে বড় ঝড়ের পরে আজকের রেসিডেন্সিয়াল এলাকারগুলো এই অবস্থা। মেয়ের পিয়ানো ক্লাসের টিচারের কাছে ও পিয়ানো শিখছে, আমরা বাইরে ওয়েট করছি একটু। সবচেয়ে বড় কাজ বড়দের সময় নিজের ড্রাইভার ক্লিয়ার করা। রাস্তা এখনো পুরোপুরি ক্লিয়ার করতে পারেনি, মানে এত বরফ পড়েছিল কাল। তেমনি দেশে পেট্রোল পাম্পে বরফে ভর্তি। বাড়ির কাছে হাইওয়ের একটা সিন, আমরা এখন হাইওয়ে থেকে নামছি।